আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আফটার এ লং টাইম 5 দিন পরে মনে হয় ফেসবুকের জন্য ভিডিও বানাচ্ছে। অ্যান্ড একটা জিনিস দেখলাম, 5 ডেজ ফেসবুকে ভিডিও দিলাম না, একদম যে আমার যে রেভিনিউ আসছে হচ্ছে কততে, পার ডে $2, মানে সে $2 আসছে, $2। তো এরপর একটা কথা চিন্তা করলাম, শালা ফেসবুকে যদি ভিডিও না বানাই তার মানে কি একবার অবস্থা খারাপ হয়ে যাবে সবগুলার। লাস্ট 4 দিনের মতো আমার জ্বর ছিল, অ্যান্ড কালকে আলহামদুলিল্লাহ জ্বরটা ছাড়ছে। ছাড়ার পরপরই মনে করেন প্র্যাকটিসে গেছিলাম, তার জ্বর নিয়ে আমি সিলেটে গেছিলাম, অ্যান্ড কালকে আবার সিলেটে যাচ্ছি। আর এখন 2 দিন ঢাকা আসছিলাম একটু প্র্যাকটিস করতে, কারণ আমার রিসেন্ট সামনে কিছু শো আছে, যেমন আইসিসিবিতে শো আছে 25 তারিখে, তারপর যশোরে শো আছে 2 তারিখে, খুলনাতে স্ট্যান্ড শো আছে 3 তারিখে। এগুলো সবই টিভিএস অর্গানাইজড। তো বেসিক্যালি সেখানেই পারফর্মের প্ল্যান অ্যান্ড স্কিল সব মনে করেন ভুলে গেছি, এরকম একটা অবস্থা। তো এই জন্যই আর কি প্র্যাকটিসের উপর একটু জোরদার আছি। আর এখন যাচ্ছি হচ্ছে টিভিএস সার্ভিস সেন্টারে, কারণ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের টনি ভাই এখানে আছে। উনি বাংলাদেশে আসছে 2 দিন হয়েছে, আর আমি তখন সিলেটে ছিলাম, তার প্র্যাকটিস ছিলাম, দেখা করতে পারে নাই। সো ওনাকে এখান থেকে একটা হাই দিয়ে তারপর আমি প্র্যাকটিস চলে যাব। কিন্তু যারা আগে আসছে 3 জন, বান্টি, দাদা, রাহুল, ওদের সাথে দেখা হয়ে গেছে, আগে আসছিলাম। অ্যান্ড প্র্যাকটিসে এখন যাচ্ছে হইছে মঈন, হাসিব পিছনে আমার স্টান্টের হেলমেট ধরে বসে আছে, আর পিছনে আছে আরেশ শারিয়ার। জিয়া উদ্যান দিয়েই বেরোবো, কারণ তেজগাঁওয়ে মেইন সার্ভিস সেন্টার। আর কালকে গাড়ি নিয়ে গেছিলাম, আর যে বাইক নিয়ে গেছিলো আমার 4B, কিন্তু বেসিক্যালি এখন বসুন্ধরায়, কারণ এটাকে এই টাইমে নিয়ে যাওয়া অনেক বেশি টাফ এক্সস্টের কারণে। আর অক্ষত বুঝাবো যে স্টান বাইক একটু সাউন্ড হয়, এই আর কি। এটা ফাঁকা জায়গায় ঠিক আছে, ফাঁকা যেখানে আমরা স্টান করি সেখানে ঠিক আছে, বাট এই রাস্তার মধ্যে একটু প্যারা খাই, যেমন G6 আরও বের করি না আমি। আর যেভাবে আপনারা সিলেটের মানুষের পাশে দাঁড়িয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অ্যান্ড মন থেকে অনেক বেশি ভালোবাসা। কারণ এই টাইমে এত মানুষ যে সাপোর্ট করছেন তাদের, এটা অনেক বড় একটা ব্যাপার। অ্যান্ড আমি তো বলতাম সিলেটে আমার লট অফ সাবস্ক্রাইবার্স, লট অফ ফ্যান্স, ওখানে অনেক মানুষ, অনেক। যখন আমার 3 লাখ সাবস্ক্রাইবার ছিল সিলেটে, সেই ক্রিন ব্রিজের নিচে এত মানুষ দেখছি, তখন আমি ওই টাইমে ভাবতাম কি ভাই সিলেটেই তো মনে করেন যে 70% সাবস্ক্রাইবার, তো এখন অলমোস্ট 1.4 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো বোঝাই যেতেছে সিলেটে। অ্যান্ড অনেকের সাথে আমি কন্ট্যাক্ট করতে পারতেছি না সিলেটের নেটওয়ার্ক প্রবলেমের কারণে, বাট আমি 2 দিন আগে তো গিয়েছিলাম, আর ইনশাল্লাহ আবারও কালকে যাচ্ছি। তো যতটুকু পসিবল আমার দ্বারা আর কি, ততটুকু আমি করে যাব মানুষের জন্য। আর আমাকে এইসব দুর্যোগে পাশে পাবেন, আমাকে কখনো ইনবক্স করে বলতে হবে না ভাই আপনি যান নাই কেন বা কিছু একটা। ইনশাল্লাহ আমি থাকবো সবার সাথে সব সময়। ভাই রে ভাই, আমি তো ভয়ে আছি যে কখনই মুষলধারে বৃষ্টিটা নামে আর আমরা সবাই ভিজি। কিরে, ঘুম থেকে উঠছস কয়টায়? মাত্র? হাসিবে এখনো মনে হয় ব্রাশও করে নাই, এই একটা অবস্থা। ঘুমের থেকে ওইটা এরা তাকে আছে, বলছি তাতে চল প্র্যাকটিসে চল। মানুষ খুঁজে পাচ্ছিলাম না। এক ফ্লাইওভার দিয়ে এখন টপকায়ে মনে করেন যে তেজগাঁও চলে যাব, ওখান দিয়ে আবার 300 ফিট। এটার মধ্যে এখনও আমি যাই নাই, এটাতে ঘুরতে যাওয়া উচিত, অনেক সুন্দর নাকি ভিতরে জাদুঘরে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড ইনশাল্লাহ দিব আপলোড আস্তে আস্তে, ভিডিওস করতেছি, যদিও এইসব ভিডিওগুলো হয়তো পরে আপলোড হতে পারে, ডোন্ট নো, ডিপেন্ড অন মাই মুড, দ্যাটস ইট।